জয়দেব, তোমার একটা ফোন আছে। জয়দেব, জয়দেব, কেউ আপনাকে ফোন করছে। জয়দেব, তো এরকম কিন্তু আপনারাও কিন্তু সহজেই কিন্তু রিংটোন আপনার ফোনের মধ্যে সেভ করতে পারবেন আপনার নিজের নাম দিয়ে। বাংলা হোক এবং কি হিন্দি, ইংলিশ সবগুলোই আপনারা করতে পারবেন। 30 সেকেন্ডের মধ্যে আমি আপনাদেরকে খুবই সহজে ফোনের মধ্যেই আপনাদের নাম দিয়ে খুবই সহজে আপনারা রিংটোন বানাতে পারবেন। যেই আপনার রিংটোনটি শুনবে ফোন আসলে সেই আপনাকে বলবে যে এটা আপনারা কোথায় থেকে করেছেন। আর এটা শুধু আপনারা ফোনের রিংটোন না, এবং কি আপনারা যে সকালবেলা ঘুম থেকে ওঠেন তার যে অ্যালার্মটা আছে সেই অ্যালার্মটা আপনারা কিন্তু খুবই সহজেই কিন্তু সেট করে নিতে পারবেন। চলো ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আপনারা প্রথমে আপনাদের ফোনের ডেটাটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর আপনাদের ফোনের মধ্যে দেখবেন যে ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে আপনারা কিন্তু চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখুন সার্চ আছে। সার্চে আপনারা কি লিখবেন আমি আপনাদেরকে বলছি বানানগুলো। অ্যাপ ডি এম আর স্পেস পি এ আর টি ওয়াই, এটা আপনারা লিখবেন। লেখার পর আপনারা এটা সার্চ করবেন। এটা আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। দেখুন প্রথমে একটা ওয়েবসাইট এসেছে। এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটে যখনই আপনারা ক্লিক করবেন সাদা লেখা উঠছে নাম রিংটোন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে আছে নাম রিংটোন, ওপরে প্রথমে দেখুন ইংলিশ করা আছে। এখানে আপনারা কি করবেন, বাংলা করবেন বা হিন্দি করতে পারেন বা ইংলিশও আপনারা রাখতে পারেন। তো আমি বাংলাতে করবো। বাংলা বাংলা করার পর এখানে দেখুন আইফোন করা আছে, আইফোন 7। এখানে আপনার দিকে হতে হবে গুগল করতে হবে। আপনারা অন্য কিছু সিলেক্ট করতে পারেন, কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনের জন্য আমি গুগল করলাম। এখানে দেখুন লাস্টের দিকে আছে, এখানে দেখুন কি লেখা আছে, ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে। তো এইখানের মধ্যে আমি আমার পছন্দ মতন কেউ আমাকে ফোন করেছে এটা আমি আমার সিলেক্ট করে নিলাম। আপনাদের পছন্দ মতন এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখন দেখুন তাহলে কিভাবে আমার নামটা বলবে। এখানে দেখুন ইওর নাম, এখানে আপনারা ক্লিক করবে। এখন যেই আপনার প্রিয় মানুষের নাম দিয়ে আপনারা রিংটোনটি সেট করতে পারেন। এখানে আপনারা কি হ্যাপি বার্থডে পর্যন্ত আপনারা দিতে পারবেন, এবং কি গুড মর্নিং গুড নাইট মেসেজগুলোও আপনারা এখান থেকে রিংটোন বানাতে পারবেন। তো আমি এখন নাম দেখাচ্ছি। প্রথমে এখানে দেখুন যেই প্রিয় মানুষের নাম আপনারা দিতে চান সেই প্রিয় মানুষের নামটি দিবেন। আমি আমার নাম দিয়ে দিলাম, আপনারাও কিন্তু আপনাদের নামটি দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর এখানে দেখুন তার পাশেই আছে চিহ্ন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা যখন করবেন এটা 100 পর্যন্ত যাবে, খুবই সহজে কয়েক সেকেন্ডেই করে দেবে। এটা দেখুন 100 পর্যন্ত চলে গেছে। এবার দেখুন ওপরে আমার রিংটোন সেভ করছে, জয়দেব ইওর রিংটোন। তো এখানে দেখুন এই যে প্লে করার অপশন আছে, এখানে আপনারা প্লে করবেন। জয়দেব, কেউ আপনাকে ফোন করছে। জয়দেব, কেউ আপনাকে ফোন করছে। দেখুন এটা অনেকজনের পছন্দ না হতে পারে, এখান থেকে আমি চেঞ্জ করে দিতে পারি। তোমার একটা ফোন আসছে, এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার দেখি কিভাবে শুনতে লাগছে এটা। আপনারা কিন্তু আপনাদের পছন্দ না হলে আপনারা চেঞ্জ করে করে এখান থেকে অ্যাড করবেন। দেখুন আমি এবার এটা চালাচ্ছি। জয়দেব, তোমার একটা ফোন আছে। তাহলে সহজে আপনারা কিন্তু এইভাবে রিংটোনটা করে নিতে পারবেন। আর রিংটোনটা আপনারা সেভ করবেন। সেভ করার জন্য দেখুন এখানে দেখুন ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। ডাউনলোডে যখনই ক্লিক করবেন অ্যাডটা আসলে আপনারা অ্যাডটি কেটে দিবেন। দেখুন ওপর থেকে ডাউনলোডটা হয়ে গেল। তাহলে আপনারা কিন্তু খুবই সহজে এইভাবে করতে পারবেন। মেসেজে ক্লিক করার পর এখানে দেখুন ইওর নাম, তার মানে দেখুন অনেক সময় হয় না যে মোটো সেটের মধ্যে ব্যবহার করা হ্যালো মোটো। তো এখানে আমার কি দেবো, আমার স্মার্টফোনের নামটি দিব। তো আমার স্মার্টফোনের নাম হচ্ছে ভিভো। ভিভো নামটি দিয়ে নিলাম। এবার দিয়ে নেওয়ার পর এখানে দেখুন এখানে সিলেক্ট করতে বলবে, মানে আপনাকে কি বলবে, কি বলে মেসেজটি বলবে। তো আমি দিলাম এই প্রথম এটা দিলাম ইওর গটেড এ SMS, এটাই আমি দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা এইভাবে করে দিবেন। এইভাবে করে দিবেন তো এখান থেকে আমার একটা কি রিংটোন আসবে। এই রিংটোনটা হচ্ছে আমার মেসেজের রিংটোন। তো মেসেজের রিংটোনটা আমি একবার শুনে নিই। Real, you got a SMS.
বুঝতে পারলেন এইভাবে আপনার বানাতে পারেন। ভিভো আপনার যে কোনো নাম দিতে পারেন, ভিভো, হ্যালো ভিভো, যে কোনো নাম দিতে পারেন। তাহলে এইভাবে আপনারা নাম দিয়ে কিন্তু বানাতে পারেন। চলো আমি একটা আপনাদেরকে হ্যালো ভিভোতে আমি দেখিয়ে দিই। যেহেতু হ্যালো মোটো বলে তো ফোনের মধ্যে, আমাদের ফোনের মধ্যে দেওয়া হয় না, তো আপনাদেরকে কেউ বুঝতে পারবে না যে কোন ভিভো ফোনেও এই রিংটোন আছে, কেউ বুঝতে পারবে না যে ভিভো ফোনেও এই রিংটোনটা আছে। তো চলো এটা নিয়ে আমি একটা বানিয়ে দিই, হ্যালো ভিভো। একটু সময় লাগবে। আশা করি আমারটা হয়ে গেছে। Hello Vivo, you got an SMS. এভাবে কিন্তু আপনারাও বানাতে পারেন। আপনারা অন্য কিছু নাম দিতে পারবেন, নোট আপনারা দিয়ে কোনো রিংটোন বানাতে পারবেন। এখান থেকে আপনারা যদি এখান থেকে মেসেজ জায়গায় আপনারা যদি অন্য কিছু সিলেক্ট করে আপনারা যদি এখানে লিখে দেন যে হ্যালো গুড মর্নিং, তাহলে আপনাদের মেসেজটাও কিন্তু হ্যালো গুড মর্নিং ভাবেই বলবে যে হ্যালো গুড মর্নিং 6 PM, জলদি উঠো বা খুব তাড়াতাড়ি উঠো। এইভাবে কিন্তু আপনারা কিন্তু রিংটোনের মধ্যে সেট করতে